নমস্কার সকলকে বন্ধুরা, মেয়েদের বিগ ব্যাশ লিগের 25 নম্বর ম্যাচটিতে হেড টু হেড হতে চলেছে, মুখোমুখি হতে চলেছে হোবার্ট হারিকেন্স এবং অ্যাডিলেড স্ট্রাইকার। এবং আজকের এই ভিডিওতেই 25 নম্বর ম্যাচটির টস প্রেডিকশন, ম্যাচ প্রেডিকশন আমি তোমাদের সকলের সাথে শেয়ার করার চেষ্টা করব। যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা সকলেই জানো যে আমার ভিডিওগুলো একদমই ছোট্ট ভিডিও হয়, তাই তোমরা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আর ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর বন্ধুরা, এরকম ম্যাচ প্রেডিকশনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো। যেখানে হোবার্ট হারিকেন্স এবং অ্যাডিলেড স্ট্রাইকার টিমের মধ্যে এই 25 নম্বর ম্যাচটি হতে চলেছে হোবার্টে। এবং এই ম্যাচটির জন্য প্রথম ইনিংসে এই দুটি টিমের মধ্যে এখানে 170 প্লাস স্কোর যদি হয়, তাহলে এখানে একটি ভালো টোটাল হতে পারে আমার মনে হচ্ছে। এবার দেখার বিষয় থাকবে কি হয়। যেখানে বন্ধুরা, এবছরের মেয়েদের বিগ ব্যাশ লিগে বেশিরভাগ ম্যাচ আমরা লো স্কোরিং ম্যাচই দেখেছি। খুব কম এমন হয়েছে যেখানে হাই স্কোরিং ম্যাচ হয়েছে, তবে হাই স্কোরিং ম্যাচ একটা দুটো হয়েছে এবং সেই রানগুলো প্রায় চেসও হয়ে গেছে। তো এখানে আশা করবো এই ম্যাচটিতে 170 প্লাস স্কোর একটি ভালো টোটাল হবে। এবার দেখার বিষয় থাকবে কি হয়। আর বন্ধুরা, যেখানে হোবার্ট হারিকেন্স এবং অ্যাডিলেড স্ট্রাইকার এই দুটি টিমের এখনো পর্যন্ত পারফরমেন্স নিয়ে যদি আমি কথা বলি, তো যেখানে হোবার্ট হারিকেন্স টিম 6টা ম্যাচ খেলেছে, যার মধ্যে তারা 3টে ম্যাচ জিতেছে, 3টে ম্যাচ তারা হেরেছে। এবং এই মুহূর্তে হোবার্ট হারিকেন্স টিম পয়েন্টস টেবিলসের 4 নম্বর পজিশনে আছে। এবং এখান থেকে হোবার্ট হারিকেন্স টিমের আর গ্রুপ স্টেজে 4টে ম্যাচ বাকি আছে এবং তারা অবশ্যই চাইবে এই 4টে ম্যাচের মধ্যে কম করে 3টে ম্যাচ তো অবশ্যই জিতে নিজেদের জায়গা কনফার্ম করতে এখানে প্লে অফসে। এবার দেখার বিষয় থাকবে এখান থেকে হোবার্ট হারিকেন্স তাদের বাকি ম্যাচগুলোতে কিরকম পারফরমেন্স করে। অন্যদিকে বন্ধুরা, অ্যাডিলেড স্ট্রাইকার টিমের কথা বললে এই টিমটিও 6টা ম্যাচ খেলেছে, যার মধ্যে তারা মাত্র একটা ম্যাচ জিততে পেরেছে, বাকি 5টা ম্যাচ তারা হেরেছে। এবং এই মুহূর্তে অ্যাডিলেড স্ট্রাইকার টিম পয়েন্টস টেবিলসের একদম নিচে 8 নম্বর পজিশনে আছে। আর এখান থেকে অ্যাডিলেড স্ট্রাইকার টিমকে যদি কোয়ালিফাই করতে হয় প্লে অফসে, তাহলে কিন্তু এখান থেকে বাকি 5টা ম্যাচই তাদের কাছে মাস্ট উইন ম্যাচ। অবশ্যই বাকি 5টা ম্যাচ তাদেরকে জিততে হবে, তবেই তারা কোয়ালিফাই করতে পারবে প্লে অফসে। এবার দেখার বিষয় থাকবে এখান থেকে অ্যাডিলেড স্ট্রাইকার টিম ঘুরে দাঁড়াতে পারে কিনা, কামব্যাক করতে পারে কিনা। আর এই ম্যাচটির জন্য আমি যদি আমার প্রেডিকশন তোমাদের সকলের সাথে শেয়ার করি, তো যতদূর আমার মনে হচ্ছে। আর বন্ধুরা, এই ম্যাচটির প্রেডিকশন বলার আগে আমি তোমাদেরকে বলতে চাই, আমারও একটি টেলিগ্রাম চ্যানেল আছে, যেই ম্যাচগুলোর প্রেডিকশন ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে ইউটিউবে শেয়ার করতে পারি না, সেই ম্যাচগুলোর প্রেডিকশন আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিই একদমই ফ্রিতে। তোমরা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো, ডেসক্রিপশনে আমি লিঙ্ক শেয়ার করে দিয়েছি। আর বন্ধুরা, যতদূর আমার মনে হচ্ছে এই ম্যাচটিতেই 25 নম্বর ম্যাচটিতে এখানে টস জিততে পারে হোবার্ট হারিকেন্স, ম্যাচটিও জিততে পারে হোবার্ট হারিকেন্স।